হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের বাড়িতে বানিয়েছে হচ্ছে সাজের পিঠে। আর সাজের পিঠেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, গরম গরম মাংসের ঝোল দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তাই আজকে বাড়িতেও চিকেন কষা করা হয়েছে, তাই বলেছি একটু সাজের পিঠে করতে। তাই দেখো এখানে সাজের পিঠে করেছে মামনি। আর এটা কিন্তু মানে ঝাল ঝাল খেতেই আমার বেশি টেস্ট লাগে মিষ্টির থেকে। মিষ্টিটাও ভালো লাগে কিন্তু ঝাল ঝালটা বেশি ভালো লাগে। আমার মতো কে কীরকম ঝাল ঝাল চিকেন কষা দিয়ে খেতে খুব পছন্দ করে সাজের পিঠে। আর আমার ছেলে দেখো খাচ্ছে আর বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে, টেস্টি।